নদী। সেই নদীর একটা গল্প ছিল, একটা ছেলেবেলাও ছিল। গল্পটা শুরু সেদিন, যেদিন আমি পা ফেলেছি সোনা ঝরানো বসন্তে। সেদিন সূর্য ডোবার পালা সবে শেষ। গোধূলির কোণে দেখা আলোয় চিনেছিলাম তাকে। সে চেনা ছিল নিজেকেই চিনে নেওয়া। আজ সে নদীর শরীরে কালের আঁচড়, নয়নে কালির। আজ আর তাকে চিনে উঠতে পারি না, আর তাই নদীর গল্পটি আজ ফুরলো। তারপর কৃষ্ণচূড়া। এই কৃষ্ণচূড়ারও গল্প একটা ছিল, শৈশবও ছিল সেই গল্পে। সেই গল্পের শুরু কিন্তু ভরা শ্রাবণে। আমার হৃদয়ের এক চিলতে পরিসরে অতি সমারোহে অধিষ্ঠান হলো তার। গোধূলিকে ধরে এনে বেঁধে রেখেছিল সে আমার দোরগোড়ায়। উজ্জ্বল রক্তিম এক ভোরবেলা উপহার দিল সে। তারপর সেই সকাল, সেই দুপুর, সেই সন্ধ্যা, তখন শুধুই রঙে রঙে হোলি খেলা। তবু একদিন সবুজ সুখের দিনগুলো মুছে গেল। মহাকাল প্রকৃতিকে হারিয়ে দখল নিল কৃষ্ণচূড়ার, আর তাই কৃষ্ণচূড়ার গল্পটিও ফুরল। পড়ে রইলাম একা আমি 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 চৈতালি। আমারও একটা গল্প ছিল শৈশব। মৃন্ময়কে বলেছিলাম, মৃন্ময়, তুমি আমায় কৃষ্ণচূড়া নামেই ডেকো। মাথা নেড়ে মৃন্ময় বলেছিল, না না, তুমি আমার কৃষ্ণকলি। কালো হরিণ চোখ তো নেই আমার, তাই রাঙা কৃষ্ণচূড়ায় বরণ করে নিতে চেয়েছিলাম আমার মৃন্ময়কে। মৃন্ময় কৃষ্ণচূড়া পেতে চাইনি, আমি কৃষ্ণকলি হতে চাইনি। আর তাই ভরা শ্রাবণে সেদিন বসন্ত আর আসেনি। আর তাই আমরা সবাই আজ একা। আমরা, সেই নদী, এই কৃষ্ণচূড়া, আর আমি।